কবি করুণা প্রসাদের কবিতা ও ছড়া প্রথম রচনাটির নাম তোমার নামের দেবগৃহের জন্য আমি মেনেই আছি মানতে মানতে যেদিন আমার আমিকে আর খুঁজে পাব না সেদিন তুমি হয়ে যাব তুমি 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 করতে করতে ল্যাচ কাটা ভক্ত কুকুর হয়ে তোমার যুগল পায়ে চিরায়ত সেলাম ঠুকে রব প্রণাম তোমায় সীতারাম বুক চেরা হনুমানের মতো হৃদয়ের আকুলতায় হৃদয় হরণ করে শুলে মরা জৈনদের মন্দির ভেঙে তোমার নামের দেবগৃহ বানাবো তাই ল্যাজের আগুন দিয়ে সোনার লঙ্কা ধ্বংস করে যাব তবেই তোমার মন্দিরে একটু জায়গা পাব যেখানে সবাই একটাই সুরে শান্তির ঘুম পাড়ানি গাইবে অন্য সব মত পথ নতুন হাওয়ায় কর্পূর হয়ে উবে যাবে সুজালা সুফলা আত্মনিবেদনের সফেদ দেশে শুধু রাম নাম সৎ হয়ে রবে পরের রচনাটির নাম সেই মাটি যে স্মৃতির রেখা মটর শুঁটির পাপড়ে নেড়ে ডাক দেয় যে মাটি কাঁটাতারের খোঁচা খেয়ে সেই মাটিতে ছুটি হোঁচোট লাগে তবু ছুটি পথের কোণে কোণে গহীন গাঙে মনটা জুড়ায় মাঝির বুকের গানে এখনো তাই ভাসছি আমি মৌন পবনের নাও খুঁজে চলি স্মৃতির রেখা লাল শালুকের বনে পরের ছড়াটির নাম বন্ধু রাজার পুঁজি তুর্কি নাচন নাচছি আমরা কাঁসর ঘণ্টা মম জ্বে বন্ধুরাজার কামট কামড় ওষুধ পত্র না পেলে সুরসুড়িয়ে উড়োজাহাজ পত্রপাঠ পৌঁছুতে প্রতিদানের হাতটা বাড়ায় যুদ্ধাস্ত্র বিক্রিতে অস্ত্র ব্যবসা অনেক বড় মানুষের আর মূল্য কি মানুষে তো মোড়েই থাকে যুদ্ধ মানেই বাড়তি পুঁজি এই রচনাটির নাম উন্নয়নের মারণ কীট বাঁশবাগানের মাথার উপর চাঁদ ওঠেনিমা কাজলা দিদি কোথায় আছে কেউ তা জানে না বাগানের জাম জামরুল গাব নাই হায় ঘুঘ কুবু চড়ুই তাই খাবার খুঁটে খায় বাগানের বাঁশ ঝাড় সব যাচ্ছে খালি হয়ে সেইখানেতে আপিস হবে প্রগতি চেয়ে দেখেছিলাম ধামরাইতে বিশাল কাঁঠাল বন অট্টালিকায় গেছে এটাই উন্নয়ন উন্নয়নের বার বারন্ত সবুজ নদী শেষ অচেনা সব মারণ কিটে ভরবেই দেশ দেশ মেঘমল্লার গাই বেঁকে আর বর্ষণ হবে আজ মেঘের আড়ে সূর্য হাসে না সুনামি আয়েলা রাজ প্রকৃতিকে অনেক মেরেছি থাবা এবারে আমরা হাবা বেশিদিন আর জ্বলবে না আলো পৃথিবীর চোখে নেবা সময়ে ঝাপটে বসে বসে ভাব লক্ষ্য তো নেই স্থির হতাশাকে বেঁধে বুকের ভিতর বেঁচে থাকা অস্থির